বন্ধুরা, দেখুন কত সুন্দর রেইল লিলির ফুল ফুটে উঠেছে আমার একটি টবে। এর কারণ হলো বর্ষাকাল। এই বর্ষার জল এই গাছের জন্য অমৃত। তাই বন্ধুরা, আপনারা যদি এই গাছ করেন দেখবেন আপনার বাগানেও কিন্তু সুন্দর ফুল ফুটবে। আর সারা বছর কম বেশি ফুল পেতে হলে আপনি এখনই এই গাছের জন্য বর্ষার জল স্টোর করে রাখুন, আর দিন দেখবেন কম বেশি সারা বছর ফুল ফুটবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।